গাইজ আজকে আমি নিয়ে চলে এসেছি একটি টুনটুনি পাখি ডিজাইন। তো আশা করি ডিজাইনটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। আর আরেকটা কথা, তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো বাট আমাকে সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমরা রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, যাতে আমি আরও গ্রো করতে পারি। তো মূল আসনে চলে আসা যাক। আমি সবুজ কালার নিয়েছি। সবুজ কালার নিয়ে প্রথমে উপর থেকে তিনটে ঘর কেটেছি। ঘরে দেখো 1 2 3টে ঘর। তারপরে 3টে ঘরের পরে 5টা ঘর নিয়েছি। দুদিকে দুটো বাড়ি, 1 2 3 4 5টা। এবার কি করবে, এর সমানে রেখে দুটো, তারপরে দুটো ঘর বাদ দিয়ে দুটো সবুজ। এবারে যে ফাঁকা ঘরটাতে কালো ঘর ভরে দেবে, কালো কালার রুল দিয়ে। তো তারপরে একটা ঘর বাড়িয়ে দিয়ে দেখো 3টে করেছি, এখানে 3টে ঘর নিয়েছি। তো তারপরে একটা ঘর বাড়িয়ে দুটো নিয়েছি, তার নিচে একটা ঘর নিয়েছি। এবারে তোমরা কি করবে, সবুজ যেই অবধি শেষ হয়েছে তার এক ঘর বাড়িয়ে লাল 1 2 3 4 5টা, তার নিচে একটা ঘর কমিয়ে 1 2 3 4 5 6টার পরে নিচ থেকে 6টার পরে 1 2 3 4 5 6 7টার পরে একটা ঘর কমিয়ে 1 2 3 4 5 6 7টা, এবং সেটা সমানে 1 2 3 4 5টা। এবারে কি করবে তোমরা, নিচে যে লালের পোর্শনে একটা কালো কালার দিয়ে ঘর করেছি, তার উপরে কোণ চেপে 1 2 3 4 5টা কালো দিয়েছি। এটা ঠোঁট হয়েছে, তাহলে কমপ্লিট হয়ে গেল লাল। এবারে হলুদ কালার নিয়ে 1 2 3 4, এটা ঠিক হলুদ নয়, বাসন্তী কালার, 4টে। তারপরে একটা ঘর বাড়িয়ে 5টা, একই ঘর রেখে 5টা, একই ঘর রেখে 6টা, একই ঘর রেখে একটা করে 6টা। তারপরে ঘরটা 7টা, একটা ঘর বাড়িয়ে দিয়ে, তারপরে ঘরটা একটা ঘর বাড়িয়ে 8টা, তারপরে একটা ঘর কমিয়ে দিয়ে 7টা, 1 2 3 4 5 6 7টা, একটা ঘর কমিয়ে দিয়ে 1 2 3 4 5 6 7টা, আবার 1 2 3 4 5 6 7টা। এদিকে কি করবে, একটা ঘর বাড়িয়ে 3টে করলে, তারপরে এর কোণ থেকে 1 2 3টে উপরের ঘরগুলো ফাঁকা রেখেছি। এবারে কি করবে তোমরা, এর একটা ঘর কমিয়ে 1 2 3 4 5টা, এদিকে ঘর সমান রাখবে, এদিকে একটা ঘর কমিয়ে দিয়ে 1 2 3 4 5টা, 4টে, 1 2 3টে, 2টো। এটা হয়ে যাওয়ার পরে তোমরা কি করবে, যে পোর্শনে লালের ঘর দুটো ফাঁকা ছিল সেদিকে নীল কালার নিয়ে দুটো, তারপর যে এর নিচ থেকে লালের শেষে নিচ থেকে 3টে, একটা ঘর বাদ দিয়ে দুটো, একটা ঘর বাদ দিয়ে দুটো, একটা ঘর বাদ দিয়ে 3টে, আবার একটা ঘর বাদ দিয়ে 3টে, আবার একটা ঘর বাদ দিয়ে 1 2 দুটো, একটা। এবারে আমরা কি করব, সবুজ নেব। সবুজ কালার নিয়ে যে নীলের পাশ দিয়ে একটা, নীলের পাশ দিয়ে 4টে, তার পাশ দিয়ে 4টে, পাশ দিয়ে একটা ঘর বাড়িয়ে 5টা, সেই ঘরে একটা কমিয়ে 4টে, তারপরে ঘরেও 4টে, তারপরে ঘরে একটা বাদ দিয়ে 3টে, তারপরে 3টের পরে দুটো, তারপরে ফিরে 3টে, ফিরে দুটো, ফিরে দুটো, ফিরে দুটো দিয়ে অন্তত এইরকম লাইন আকৃতি তৈরি হলো। লাইন আকৃতি হওয়ার পরে দেখবে তোমরা বাদামি কালার নিয়ে যে ফাঁকা ঘরটা করেছিলাম, এই দিক থেকে একটা ঘর, এদিক থেকে 3টে ঘর বাড়িয়ে নিয়েছি, 1 2 3, তারপরে 1 2 3 4 5 6টা, তার উপরের ঘর থেকে 1 2 3 4 5টা, তার উপরের ঘরে 1 2 3 4 5টা। এটা ডাল হয়েছে। ডালের নিচ থেকে কি করবে তোমরা, নীলের সমানে রেখে 1 2 3 4 5 6টা, তার নিচে দুটো ঘর বাদ দিয়ে 3টে নিচ থেকে একটা, এদিকে কি করবে, দুটো সমান্তরে 3টে, তার নিচে 3টে, তার নিচে একটা ঘর বাড়িয়ে 4টে, তার নিচে দুটো সমানে রেখে তার নিচে একটা ঘর বাড়িয়ে নিয়েছি, দুটো। এবারে তোমরা কি করবে, কালো কালার নেবে। কালো কালার নিয়ে কি করবে,
তোমরা এই বরাবর দেখো যে ঘর থেকে হলুদ বাসন্তী শেষ হয়েছে তার নিচ থেকে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, তারপরে 1 2 3 4 5 6টা, তারপরে আবার 1 2 3 4টে, একটা ঘর বাদ দিয়ে একটা, তারপরে এখানে 1 2 3টে, তার নিচে একটা। দেখো একটা টুনটুনি পাখি আকৃতি তৈরি হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আমার এই টুনটুনি পাখিটি যদি ভালো লেগে থাকে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, আবার নতুন আসনের ডিজাইন নিয়ে চলে আসবো তোমাদের দরবারে।